তো সুপ্রিয় বেশ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আমাদের যে রাইস কুকারটি আছে সেই রাইস কুকারটি কেন বডি শর্ট হয় সেই বিষয়টি আজকে দেখানোর জন্য চেষ্টা করব। তো তার আগে আমি একটু লাইটটি জ্বালিয়ে নিচ্ছি। তো সুপ্রিয় বেশ বন্ধুরা, আসলে মূলত আমরা যে রাইস কুকারটি নিয়েছি সেই রাইস কুকারটি যে বডি শর্ট হয়, বডিতে শর্ট হওয়ার কারণ কি সেই জিনিসগুলো আসলে মূলত আমি দেখানোর চেষ্টা করব। তো আমাদের প্রথম ফার্স্ট আমরা যে মাল্টিপ্লাকটি নিয়েছি সেই মাল্টিপ্লাকের আমাদের মূলত যে ডান সাইডের যে টার্মিনালটা আছে সেটিতে কিন্তু আমাদের কারেন্ট থাকতে হবে, বাম সাইডের যে টার্মিনালটা আছে সেটি কিন্তু আমাদের নিউট্রাল থাকতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে মূলত আমরা আগে দেখে নিচ্ছি আমাদের টার্মিনালটি সঠিক আছে কিনা। এখানে কিন্তু আমাদের লিওন যে টেস্টারটা আছে সেটি কিন্তু জ্বলতেছে, দেখতেছেন। এটিতে আমাদের কিন্তু কারেন্ট নেই। যাক, আমরা সম্পূর্ণগুলো দেখাচ্ছি। তারপর আমরা আমাদের যে রাইস কুকারটির আছে সেটিতে কিন্তু আসলে বডি হয় কেন সেই জিনিসটি কিন্তু আসলে দেখানোর জন্য চেষ্টা করব। তো বডিতে আসলে মূলত হচ্ছে হাত দেওয়া থাক দূরের কথা, লিওন টেস্টার ধরলে পুরো 120 ভোল্টের যে লিওন টেস্টারটি সেটি কিন্তু আমরা যখন বডিতে ধরবো তখন কিন্তু ফুল কারেন্ট দেখায়। তারপর আমরা এখন কিন্তু আমাদের যে ইটি আছে সেটি কিন্তু আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা বডিতে যদি ধরি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্ট চলে আসছে। আপনারা নিরাপত্তার সহিত কিন্তু আসলে মূলত কাজটি করবেন, কারণ দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে সমস্যাটি সেটি হচ্ছে বডিতে কারেন্ট হওয়ার কারণে লাইন আছে অলরেডি। এখন আমাদের এখানে যে স্ক্রিনটি আছে এখানে যদি আমরা ধরি কারেন্ট নেই। আর মূলত হচ্ছে এই মাল্টিপ্লাকের কখনো দেখা গেছে যদি উল্টা হয়ে যায়, যেমন আমরা যে মাল্টিপ্লাকের যে প্লাগটি আছে সেই প্লাগটি যদি আমরা ঘুরিয়ে দেই, এখন কিন্তু আমাদের যে লাইন থাকার কথা যেই টার্মিনালে সেই টার্মিনালের লাইনটি নেই। এখানে কিন্তু মূলত কারেন্ট চলে আসছে, দেখতেছেন এখানে কিন্তু লাইন নেই। তো এখন কিন্তু বডিতে 100% শিওর কারেন্ট চলে আসছে। আমাদের লাইনটি কিন্তু অলরেডি আছে। তো এখন কিন্তু দেখাচ্ছে না, আমি কয়েকবার ট্রাই করেছিলাম, তারপর এখন ভিডিও করাকালীন দেখাচ্ছে না যেহেতু। প্রচণ্ড হিট হয়ে গেছে। তারপর আমরা কিন্তু যে রাইস কুকারটি আছে সেই রাইস কুকারটি আমরা উল্টাবো। উল্টানোর পর এক সাইডে নিব। এখানে যে নাটটি আছে নাটগুলো আমরা এক এক করে খুলবো, তার মানে এটি আরও আগে রিপেয়ারিং করা হয়েছে। তারপর আমরা চেষ্টা করব আসলে বডি শর্ট হওয়ার কারণ কি, কখনো থাকে কখনো থাকে না। এরকম কিন্তু অনেকবার কিন্তু অনেক সমস্যা হয়েছে শর্ট করার কারণে। তো আসলে মূলত আমি আজকে যখন তাদের বাড়িতে একটি পেনের কাজ করতে গিয়েছিলাম তখন কিন্তু আসলে মূলত আমাকে দিয়েছিল। তো আমরা কিন্তু এখান থেকে কয়েলটি খুলে নেব। খুলে নেওয়ার পর আমি লাইটটি একটু জ্বালিয়ে নিচ্ছি। এখান থেকে আমাদের যে বডি শর্টের যে জিনিসটি সেটি হচ্ছে কয়েলের টার্মিনাল যে ফেজ তারটি আছে সেই ফেজ তারটি কিন্তু মূলত আমাদের বডিতে শর্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পুড়ে গেছে, অলরেডি পুড়ে গেছে। লাইনটি তো আমরা আউট করে নিয়েছি। যখন এটা বডিতে লেগে যায় তখন কিন্তু বডি শর্ট হয়ে যায়। এখানে দেখতেছেন যে ফিউজটি থাকার কথা সেই ফিউজটি কিন্তু পুড়ে গেছে। এই বাবা, ডেঞ্জারাস।
মূলত হচ্ছে এটা আমাদের দুটি কয়েলের লাইন, কয়েলের যেই ইগুলো আছে এটা হচ্ছে রিল ওভারলোড। এখান থেকে আমাদের মূলত হচ্ছে কাজ করে, যে রিলেটি কাজ করে সে রিলেটি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যেই ফিউজটি, সেই ফিউজটি কিন্তু গলে গেছে, অত কোনো ভাইয়ের কাছে নিয়েছিল, তো এখানে কষ্টি পেঁচিয়ে দিয়েছিল যেই ফিউজটি, সেই ফিউজটি কিন্তু মূলত পুড়ে গেছে। এবং স্কিন যেই পেপারটি, যে টিউব দেওয়া হয়েছিল, সেই টিউবটি পুরো সাইডে দেওয়ার দরকার ছিল। কখনো কখনো বডিতে লেগে যায়, কখন গরম হয়ে গেলে তখন কিন্তু আসলে মূলত এই জিনিসটি হয়। এই যেমন কস্টিপ দেওয়া হয়েছে, সে কস্টিপ কিন্তু গলে গেছে, কারণ বডিতে লাগার কারণে। এমন একটি স্থানে রাখতে হবে যাতে আমাদের বডিতে কোনো তারের স্পর্শ না থাকে। এখানে কিন্তু মূলত তার স্পর্শ যেহেতু গরম হয় কয়েলটা গরম হলে কিন্তু আসলে মূলত এই কয়েলটা যখন গরম হয় তখন কিন্তু পেপার বা দেখা গেছে যে তারগুলো যদি লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা যে কোনো দুর্ঘটনা করতে পারে। তো আমার মতন হয়তো কোনো মানে ইলেকট্রিশিয়ান বাইকে দেখিয়েছিলেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কষ্টি পেঁচি দিয়েছে, এখানেও কষ্টি পেঁচি দিয়েছে, যেহেতু নিচে ছিল এখানে ছিল। তো দেখছেন এটা কিন্তু আমাদের কয়েলের বডি যখন গরম হয় তখন কিন্তু মানে যেই ফিউজটা আছে সেই ফিউজটা নষ্ট হয়ে গেছে, এখানে কিন্তু পুড়ে গেছে অলরেডি কয়েলটার এখন কিন্তু দেখতেছেন। তো আসলে মূলত এই জিনিসটা যখন হিট হওয়ার পর আস্তে আস্তে হিট হতেছে, যখন কয়েলের সাথে লাগতেছে বা বডির সাথে লাগতেছে তখন কিন্তু আসলে মূলত এই বডি শটটি হয়। তো এখান থেকে আমরা কি করব, ডাইরেক্ট দিলে পারতাম, তো আমরা ডাইরেক্ট দেব না, আমরা অবশ্যই এখান থেকে আমাদের যেই পিউসটি আছে সেই পিউসটি আমরা নিয়ে আসবো, তারপর কিন্তু আমরা আসলে মূলত লাগানোর জন্য চেষ্টা করব। আর এখানে লাইনটি আমাদের মেন চলে আসছে, এখান থেকে ডাইরেক্ট ফিউজ দেওয়া হয়েছে এখান থেকে মেন ফিউজের মাধ্যমে ফিউজ দেওয়ার পর তারপর কিন্তু আসলে মূলত এখানে আমাদের যে সুইচ আছে সেই সুইচ টার্মিনালে গেছে। আর নিউট্রাল যেই টার্মিনালটি, এখান থেকে একটি লাইন দেওয়া হয়েছে, এখান থেকে গ্রাউন্ডিং করা হয়েছে, বডিতে গ্রাউন্ডিং করা হয়েছে তারটি। আর এটি আমাদের নিউট্রাল হিসাবে ব্যবহার করা হয়েছে। আর এই তারটি আমাদের ফেজ চলে আসছে ডাইরেক্ট সুইচের মাধ্যমে। সুইচ যখন চালু করা হয় তখনই কিন্তু আমাদের এখানে ইয়েতে চলে আসে, লাইনটি চলে আসে, এখানে রিলে হয়ে এখানে ঘুরে আসছে। তো আমরা যে সমস্যাটি আসলে মূলত পাইলাম সেই সমস্যাটি হচ্ছে আমাদের যেই লাইনটি, এই রাইস কুকারের যে লাইনটি সেটিতে হচ্ছে আমাদের যেমন বডি শর্ট হয়, কারণ এই তারটি যখন নিচে লেগে যায়, দেখতেছেন এখানে কিন্তু লেগে মানে গলে গেছে, পুড়ে গেছে, তো তখন এখানে যখন লাগে তখন কিন্তু আমাদের বডি শর্ট হয়। তো আসলে মূলত এই ফিউজটি আমরা নিয়ে আসবো, আলহামদুলিল্লাহ। তারপর আমরা এই ফিউজটি শর্টিংভাবে লাগিয়ে দেব যাতে বডিতে না লাগে, এবং যেই টিউব দেওয়া আছে সেরকম টিউব দিয়ে আমরা, যেমন আমাদের যে টিউব আছে সেই টিউব দিয়ে কিন্তু আমরা এখানে আবার পুরোটাতে দিয়ে দেব। তো আমি বাকি ভিডিওটা যখন আমি এই ইয়েটা নিয়ে আসবো, এই আমাদের যে পিউজটা নিয়ে আসবো, তখন আমি ফিটিংস করব, তখন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো আসলে মূলত এটা হচ্ছে যখন বডিতে লেগে থাকে তখন কিন্তু আসলে মূলত শর্ট হয়ে যায়। এভাবে দেওয়া ছিল, এভাবে কিন্তু এখানে বডিতে লেগে থাকতো। আসলে এটা কিন্তু অনেক গরম, আমি অল্প একটু দিয়েছিলাম, এখানে কিন্তু গরম হয়েছে, বা গরম প্রচুর। দেখা গেছে তার যদি লেগে থাকে তাহলে তো অবশ্যই তার পুড়বেই, কারণ যেহেতু তারের উপরে আমাদের যে কভার করা থাকে কালো তার বা লাল তার, সে তার কিন্তু আসলে জ্বলে যাওয়ারই কথা, যেমন এখানে দেখতেছেন জ্বলে গেছে। তো আসলে মূলত এ ছিল আজকে ভিডিও। আমি আজকের এই লাইনটা খুলে নেব, অলরেডি সম্পূর্ণটা লাইনটা খুলে আমি নতুন করে আবার কিন্তু এই ফিউজ সহকার দিয়ে ভিডিওটা করে তারপর কিন্তু আমি আপলোড দেব। তো সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে কিন্তু ফিউজটা রাখা হয়েছে,
এখানে ফিউজে কিন্তু নাট থাকার কথা, কিন্তু সরি রিলোভেবল লোডটি এখানে কিন্তু নাট থাকার কথা, কিন্তু নাট নেই। কারণ নাটটা হয়তো কোনো আমার মতন কোনো মিস্ত্রি ভাই এটিকে ফালিয়ে দিয়েছেন। এখানে নাট দিয়ে কিন্তু এটি মারার কথা, থাকার কথা। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত আমি দেখানোর চেষ্টা করেছিলাম। আর সম্পূর্ণ কাজটি যখন আমি নিয়ে আসব, আমাদের যেই ফিউজটি, সেই ফিউজটি কিন্তু এনে আমি লাগানোর জন্য চেষ্টা করব। তারপর কিন্তু আপনাদেরও দেখানোর জন্য চেষ্টা করব যে উল্টা সিধা করলে কিন্তু আর কখনো আমাদের বডিতে গ্রাউন্ডিং হবে না। বা আরেকটি জিনিস করা যায়, সেটি হচ্ছে যখন তারটি ফিউজ বাইরে ডাইরেক্ট কিন্তু দেখতে পাচ্ছেন ইনসুলেশন উঠে গেছে, পুড়ে গেছে তারটি যেহেতু, তো সেই জন্য আসলে মূলত এই জিনিসটা হচ্ছে জোড়া দিয়েছে এমন এক পজিশনে, দেখতে পাচ্ছেন যে জোড়াটি, সেটি কিন্তু জোড়াটি দেখাচ্ছে আপনাদের, মানে লুজ কালেকশন থাকার কারণে ফায়ারিং করতে করতে অনেক সময় দেখা গেছে এই জিনিসটি হয়। তো যেই ইয়েটি দিয়েছে এখান থেকে কিন্তু ভালো মতন পেঁচি কিন্তু দেওয়া দরকার ছিল। তারপরে যেই ইয়েটি আছে, আমাদের যে ফিউজটি আছে, সেই ফিউজটি সব একবার গলে গেছে, যেহেতু কস্টিপ লাগানো ছিল। কস্টিপ যেহেতু বডিতে লেগেছিল, বডি গরম হতে হতে কস্টিপটা গলে তারপর কিন্তু শর্ট হয়ে যায়। তো আমি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আসলে মূলত করে আপনাদের পরবর্তীতে দেখানোর জন্য চেষ্টা করব, বা একসাথে করে কিন্তু আমি দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।